নমস্কার, রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে তৈরি করব ডিম ছাড়া কেক। একটা বাটিতে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজির গুঁড়ো, চিনির গুঁড়ো, হাফ কাপ ময়দা, হাফ কাপ সাদা তেল মিশিয়ে 1 কাপ দুধ দিয়ে ভালো করে মেখে 10 মিনিট রেখে দিচ্ছি। একটা বাটিতে একটু তেল মাখিয়ে একটা সাদা কাগজ লাগিয়ে দিচ্ছি। একটা কড়াইতে কিছুটা বালি দিয়ে 5 মিনিট হাই হিটে গরম করে নিচ্ছি। এবার সুজির মিশ্রণের মধ্যে একটা ইনো কেটে দিয়ে নেড়ে চেড়ে বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। এবার বাটিটা গরম বালি স্ট্যান্ডের পরে বসিয়ে দিচ্ছি। এবার কিছু বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে লো হিটে 30 মিনিট বেক করে নিচ্ছি। এবার কেকটা ঠান্ডা করে কেটে পরিবেশন করছি।